অনেকেই বলে আঙ্গুলের হাড়ের ঘর্ষণের ফলে নাকি আঙ্গুল ফোটে। তাহলে আমার প্রশ্ন হলো, একবার ফুটানোর পর সাথে সাথে আবার ট্রাই করলে কেন ফুটে না? আবার কিছুক্ষণ পর করলে ঠিকই ফুটে। আসল কারণটা তাহলে কি? হ্যাঁ, আজকের ভিডিওতে এটাই জানাবো যে আঙ্গুল আসলে কেন ফুটে। অধিকাংশ মানুষ হয়তো এটা কখনো ভেবেও দেখেননি যে এটারও একটা অজানা কারণ থাকতে পারে, বা আপনার বোঝাতে ভুলও থাকতে পারে। কারণ হরহামেশা এটা প্রত্যক্ষ করি বলে এর গুরুত্ব তেমন একটা থাকে না, বা কখনো এই ভাবনা এলেও হাড়ের ঘর্ষণ ভেবেই নিজেকে সন্তুষ্ট রেখেছেন। তবে আজকে এই প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন আশা করছি। ফুটার কথা যদি বলি, তবে শুরুতেই জানিয়ে দেওয়া ভালো যে আঙ্গুল ছাড়াও আমাদের শরীরের আরও অনেক জয়েন্টেরই ফুটার ক্ষমতা আছে। তবে আঙ্গুলটা বিশেষ করে নজরে আসে ফোটাতে সহজ, রিল্যাক্সিং আর স্যাটিসফ্যাক্টরি বলে। তাছাড়া আঙ্গুলের আর কনুই বা হাঁটুর মাঝে মাঝে হওয়া শব্দ এক কারণে হয় না। অনেকে ফুটানোটা এনজয় করে, আবার অনেকে অন্যের সামনে এটা ফুটানো বেয়াদবি হিসেবেও দেখে। অনেকে এটাকে শরীরের জন্য খারাপ বলেও মনে করেন। অনেকে এটাকে আর্থ্রাইটিস রোগের কারণ বলেও দাবি করেন। কিন্তু আসলেই এটা রোগের কারণ কিনা বা এর অন্য কোনো ক্ষতিকর দিক আছে কিনা তা যদি আপনার জানা না থাকে, তাহলে এই বিষয় নিয়ে আমার আরেকটি ভিডিও দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর অন্য সব ভিডিওর মতো এই ভিডিওতেও ভিডিও শেষে বোনাস সেগমেন্ট আছে, আশা করছি সেটাও মিস করবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা দিচ্ছি, লাভ শুধু আমার না, আপনারও হবে। যাই হোক, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির এরগোনমিক্স রিসার্চ ল্যাবরেটরির রেমন্ড ব্রোডিউরের মতে আঙ্গুলের হাড়ের জয়েন্টের ক্যাপসিউলের ভিতর সাইনোভিয়াল ফ্লুইড নামে এক ধরনের তরল পদার্থ থাকে, যা লুব্রিক্যান্টের মতো আমাদের জয়েন্টের ঘর্ষণ কমায় এবং জয়েন্টের নরম হাড়কে রক্ষা করে। অনেকটা মোটর অয়েল যেমন গাড়ির ইঞ্জিনকে রক্ষা করে, তেমন এটা দেখতে অনেকটা ডিমের কুসুমের মতো হলুদ। যখন আমরা জয়েন্ট নড়াচড়া করি, এটা নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছাড়ে, যা বাবল বা বুদবুদ তৈরি করে। বিশেষ করে প্রায় 80%ই কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। আর এই বাবল বা বুদবুদই দায়ী আঙ্গুল ফোটার জন্য। আপনি যখন আঙ্গুল ফোটানোর জন্য প্রেসার দেন, তখন আসলে এই বুদবুদগুলো ফোটার শব্দই শোনেন। একবার ফুটে গেলে আপনার জয়েন্টের এই বাবল তৈরি হতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর এটাই কারণ একবার আঙ্গুল ফুটালে অনেকক্ষণ আঙ্গুল আর না ফুটার। তবে এটা নিয়ে একটা ছোট বিতর্ক আছে, যা এখনো পর্যন্ত সমাধান হয়নি। তা হলো, কারো কারো মতে বুদবুদ ফুটার জন্য শব্দ হয় না। আসলে গ্যাসগুলো তরলের ভেতর মিশ্রিত অবস্থায় থাকে। আঙ্গুলের প্রেসার পেলে এই মিশ্রিত গ্যাস লুব্রিক্যান্ট থেকে বেরিয়ে আসে জয়েন্টকে 20% এক্সট্রা জায়গা দেওয়ার জন্য। এই দ্রুত বেরিয়ে আসার সময়ই তৈরি হয় সাউন্ড, যেমনটা বেলুন ফুটলে বাতাস দ্রুত বেরিয়ে আসার ফলে শব্দ তৈরি হয়। আর একবার গ্যাস বেরিয়ে গেলে এটা তরলে আবার মিশ্রিত হতে কিছু সময় নেয়, যার কারণে একবার ফুটালে অনেকক্ষণ আর আঙ্গুল ফোটে না। তবে কারণ দুটোর যেটাই হোক, এই গ্যাসগুলোই যে দায়ী সেটা একেবারে নিশ্চিত। প্লাস্টিক সার্জারি বলতে কে কে আমাদের ব্যবহৃত প্লাস্টিক দিয়ে চেহারা বা শরীরের কোনো পরিবর্তন আনাকে বোঝেন, হাত তুলুন। জানি না কে কে হাত তুলেছেন, আর যদি কেউ তুলেও থাকেন তাহলেও লজ্জার কিছু নেই, কারণ নামটাই এমন যে কনফিউশন হবেই। যাই হোক, প্লাস্টিক সার্জারিতে আমাদের ব্যবহৃত প্লাস্টিকের কোনো সম্পর্ক নেই। প্লাস্টিক শব্দটি এসছে ল্যাটিন শব্দ প্লাস্টিকাস আর গ্রিক শব্দ প্লাস্টিকস থেকে, যার অর্থ হলো যে জিনিসকে সহজেই যে কোনো আকার দেয়া যায়, অনেকটা কাদামাটির মতো। যদিও আমাদের ব্যবহৃত প্লাস্টিক শব্দটি এই শব্দ থেকে এসছে, কিন্তু প্লাস্টিক সার্জারির প্লাস্টিক বলতে চেহারা বা শরীরের গঠন বা সৌন্দর্যকে পরিবর্তন করে বৃদ্ধি করাকে বোঝায়। আর প্লাস্টিক সার্জারি বলতে সেই সার্জারিকে বোঝায় যেই সার্জারির মাধ্যমে এই কাজটি করা হয়। বাছাই করা মুভি ও গানের সাজেশন পেতে আমার আরেকটি চ্যানেল বিনন্যাস আর টেকনোলজি বিষয়ে আপডেটেড থাকতে আমার আরেকটি চ্যানেল টুকিটাকি সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।